কি হইল রমজান, গাড়িটা বন্ধ হইল কেন? দেখতেছি। আরে কি হইল, গাড়িটা বন্ধ হয়ে গেল কেন? দেখতেছি ফিল্টার জাম হয়েছে মনে হয়। তাড়াতাড়ি ভালো কর। আরে কি হইল, এই সময় বন্ধ হইলে কেমন করে চলবে? আরে এখনো তো অনেক মাটি বাকি আছে, বেলা তো গড়াই যাচ্ছে। এই কি হইল, কি ব্যাপার, কি করছিস তুই? এই ফিল্টার জাম হয়ে গেছে। এখন কি হবে? আমার কাছে এগুলো ফিল্টার আছে। এই কি লাগাচ্ছি এটা? অন্য কোম্পানির ভালো পাস। আরে না না, দাঁড়া, এসআই কোম্পানির মেকানিকের সাথে মুই আগত কথা কও। আসসালামু আলাইকুম আফজাল ভাই। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আফজাল ভাই? আছি আছি আছি, ভালো আছি, কিন্তু একটা সমস্যা পড়ে গেছি। এই যে গাড়িটা এই চাষ করতে করতে খারাপ হয়ে গেল, একটু আইসেন না। এই তো ভাই আমি আছি তো, যে শরীফ ভাইয়ের গাড়ি কাজ করতেছি, কাজটা শেষ করে অতি তাড়াতাড়ি আসার চেষ্টা করতেছি ভাই। আরে কতক্ষণ লাগবে আসতে? আমি ভাই 1 ঘন্টার ভিতরে আসার চেষ্টা করতেছি ভাই। আচ্ছা আচ্ছা, আইসেন, আমি অপেক্ষা করছি, আইসেন। ঠিক আছে ভাই, খোদা হাফেজ। না না, একটু অপেক্ষা করো। আরে চলে আসবে তো, এখনই চলে আসবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আরে আপনাকে খুঁজতেছি, দেখেন তো দেখেন তো ভাই। ড্রাইভার সাহেব কি হয়েছে গাড়ির? তো ফিল্টার জাম হয়েছে, দেখান তো ফিল্টারটা। ভাই চালানোর কথা তো 250 ঘন্টা চালাইছেন তো ভাই, অনেক বেশি। ফিল্টার তো পাল্টাইতে হবে ভাই। আমার কাছে একটা অন্য কোম্পানির ফিল্টার আছে, আপাতত এটা দিয়ে চালাই দিই। ভাই। মাথা কি খারাপ হয়ে গেছে? গাড়ি কিনছেন সোনালিকা অরিজিনাল, পার্সও লাগাবেন সোনালিকার অরিজিনাল পার্স, না হইলে গাড়ি 2 দিন পরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবো। এইটাই তো ওকে বুঝাচ্ছিলাম, কিন্তু এই গ্রামগঞ্জে অরিজিনাল পার্টস কোনটা পাবো মুই এখন? আপনি কোন দুনিয়ায় আছেন ভাই? সোনালিকার অরিজিনাল পার্টস দেশে সব জায়গায় তো পাওয়া যাচ্ছে। তো পাশে তো বাবু ভাইয়ের দোকান, উনি তো স্পেয়ার পার্টসের অথরাইজ ডিলার। চলেন আপনারে নিয়ে যাই। আসসালামু আলাইকুম আফজাল ভাই, কেমন আছেন? বসেন। আজকাল তো আপনারা দেখাই যায় না। ট্র্যাক্টরটা কেমন চলতেছে আমাদের? পার্টসপাতি লাগে না? আমি তো ভালো আছি, কিন্তু আজকে হঠাৎ করে চাষ করতে গিয়ে ট্র্যাক্টরটা খারাপ হয়ে গেল, আর সেই জন্যই আপনার কাছে ছুটে এলাম। শোনেন ভাই, আপনার সোনালিকা গাড়ির জন্য শুধু সোনালিকার অরিজিনাল পার্টসই ব্যবহার করা উচিত। দামটাও সীমিত, আর এতে আপনার ট্রাক্টরের কার্যকারিতাও বাড়বে। বারবার সার্ভিসের ঝামেলা হবে না। হ্যাঁ, ওইটাই সে বললো, আর সেই জন্যই তো আসলাম এখানে আপনার কাছে। আফজাল ভাই, এবারের মতো অরিজিনাল পার্টস নিয়ে যান, আপনার ট্রাক্টর বাঘের মতো গর্জন করবে। শোনেন আফজাল ভাই, গত মাসে আমাদের হারিসুল ভাইয়ের গাড়িটা বাড়ি ফেরার সময় মধ্য রাস্তায় হঠাৎ করে বিয়ারিং ভেঙে যায়। আমাকে অনেক রাতে ফোন দিলে আমি বাড়ি থেকে দোকানে আসি, আসার পরে আমার ম্যানেজারকে দিয়ে তার কাছে বিয়ারিংটা পৌঁছায় দেই। বলেন দেখি ভাই, এরকম সার্ভিস অন্য কেউ দিবে? ট্রাক্টর আপনার হইলেও চিন্তা আমাদেরও আছে ভাই, কি আলমগীর সাহেব, তাই না? আচ্ছা, চিন্তা করেন না, আপনার পার্স আমি দিচ্ছি। এই হালিম, ভাইদেরকে চা দে।
এসিআই মোটরসের সম্মানিত গ্রাহকদের বিক্রয়োত্ত সেবা প্রদানের লক্ষ্যে সারা দেশে 140টি অথরাইজড ডিলার পয়েন্টের মাধ্যমে সোনালিকা জেনুইন পার্টস সরবরাহ নিশ্চিত করে যাচ্ছে, যা আমাদের কৃষকদের কষ্ট লাঘব ও দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এসিআই মোটরসের পক্ষ থেকে তাদের এই অসামান্য অবদানের জন্য আমরা তাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি।